কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃষ্ণকলি, পাঠ করছি কারিমা ফেরদৌসি কেকা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মে মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের উপরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতেছিল শ্যামল দুটি গায়ে, শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘেরই গুরু গুরু, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ, আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করেই কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশানে কোণে, এমনি করেই কালো কোমলে ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করেই শ্রাবণী রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে জিতে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলে আমি ময়নাপাড়ার মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথারে পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।